নমস্কার বন্ধুরা, কোলাটি চ্যানেলে তোমাদের সকলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে, তোমাদের মধ্যে এরকম অনেকে আছো যারা মাইক্রোওয়েভ এবং ওটিজির মধ্যে পার্থক্য নিয়ে কনফিউজে আছো যে আমাদের মাইক্রোওয়েভ কেনা উচিত নাকি আমাদের ওটিজি কেনা উচিত। কারণ দেখো, মাইক্রোওয়েভ এবং ওটিজি দুটোকেই আমাদের অনেকেরই সেমই মনে হয়, কারণ দুটোর মধ্যে কিন্তু আমরা খাবারকে গরম করি বা আমরা কোনো টোস্টিং বা রোস্টিং টাইপের জিনিস আমরা মাইক্রোওয়েভেও করতে পারি এবং ওটিজিতেও করতে পারি। তাহলে আমাদের কেনা কোনটা উচিত, এটার মধ্যে ডিফারেন্স কী, অ্যাকচুয়ালি ডিফারেন্স কী, আজকে এই ভিডিওতে আমরা এই টপিকে কথা বলবো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে এবং তোমরা এই ভিডিও যদি পুরো দেখে ফেলো তাহলে তোমরা একটা সঠিক মাইক্রোওয়েভ বা একটা সঠিক ওটিজি কিনতে পারবে। তো বন্ধুরা, আমার নাম সুমন, তোমাদের হচ্ছে কলকাতা টেকি চ্যানেল। চলো শুরু করা যাক। যদি চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বাঁচতে হবে, আইকনে ক্লিক করে অল করে নেবে। যদি ভিডিও ভালো লাগে লাইক অবশ্যই করে দেবে। এবার দেখো, একটা মাইক্রোওয়েভ এবং একটা ওটিজির মধ্যে মেইন ডিফারেন্স হচ্ছে এদের খাবার গরম করার প্রসেসটা নিয়ে। মাইক্রোওয়েভের মধ্যে খাবার গরম হয় ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে এবং ওটিজির মধ্যে খাবার গরম হয় একটা ইলেকট্রিক কয়েলের মাধ্যমে। তাই এদের খাবার গরম করার প্রসেসটা সম্পূর্ণই আলাদা। ঠিক এই কারণে একটা মাইক্রোওয়েভের মধ্যে হিট ডিস্ট্রিবিউশন অনেক ভালোভাবে হয়, যেখানে একটা ওটিজির মধ্যে হিট ডিস্ট্রিবিউশন ওর থেকে একটু কম, মানে একটা অ্যাভারেজ টাইপের একটা হিট ডিস্ট্রিবিউশন হয়। এছাড়া একটা মাইক্রোওয়েভ অনেক কম ইলেকট্রিসিটি কনজিউম করে, যেখানে একটা ওটিজি অনেক বেশি ইলেকট্রিসিটি কনজিউম করে। মাইক্রোওয়েভের টেম্পারেচার অটোমেটিক্যালি কন্ট্রোল হয়, যেখানে ওটিজির মধ্যে টেম্পারেচার ম্যানুয়ালি কন্ট্রোল হয়। মাইক্রোওয়েভের মধ্যে বেকিং এবং ডিফ্রস্টিং অনেক ভালো হয়, যেখানে ওটিজির মধ্যে বেকিং, গ্রিলিং, টোস্টিং এইগুলো ভালো হয়। এবার আমাকে অনেকে বলবে যে বেকিং, রোস্টিং, গ্রিলিং এগুলো তো আমরা মাইক্রোওয়েভের মতো করতে পারি। হ্যাঁ, করা যায়, কিন্তু আপনি যদি একবার একটা ওটিজি ইউজ করেন আপনি মাইক্রোওয়েভে এই সমস্ত জিনিস করার কথা ভুলে যাবেন। এইগুলো ওটিজিতেই ভালো হয়। আপনি যদি মাইক্রোওয়েভের মধ্যে একটা কুকিজ বানান এবং একটা ওটিজির মধ্যে কুকিজ বানান, মাইক্রোওয়েভে কুকিজ হবে নরম নরম এবং ওটিজির কুকিজ হবে একদম শক্ত শক্ত, যেমনটা পারলে হ্যাপি হ্যাপিতে থাকে। এছাড়া একটা মাইক্রোওয়েভের মধ্যে আপনি গ্লাস এবং সিরামিকের বাসন মতো ইউজ করতে পারবেন, যেখানে একটা ওটিজির মধ্যে আপনি গ্লাস, অ্যালুমিনিয়াম, স্টিল এবং ওটিজি সেপ সিরামিকের বাসন মতো ইউজ করতে পারবেন। এবারে আশা করি আপনি বুঝে গেছেন যে আপনার একটা ওটিজির প্রয়োজন নাকি আপনার একটা মাইক্রোওয়েভের প্রয়োজন। এই হলো ওটিজি এবং মাইক্রোওয়েভের মধ্যে মেন ডিফারেন্স। এবারে আমি আসছি আপনার ফ্যামিলি মেম্বারের সংখ্যা অনুযায়ী আপনার কত সাইজের একটা ওটিজি বা একটা মাইক্রোওয়েভ কেনা উচিত। আপনার ফ্যামিলি মেম্বার যদি হয় 2 থেকে 3 জন, তাহলে আপনার কেনা উচিত একটা 20 লিটারের মাইক্রোওয়েভ। তবে এই ধরনের মাইক্রোওয়েভ বা ওটিজি সাইজগুলো হচ্ছে খুবই ছোটো সাইজের, এর মধ্যে বেশি বড় বাসনপত্র ধরে না। তাই আপনার যদি বাজেট বেশি হয় আপনি একটা বড়ো সাইজেরই মাইক্রোওয়েভ বা ওটিজি কিনুন। আপনার যদি ফ্যামিলি মেম্বার 4 থেকে 5 জন হয় তাহলে আপনার কেনা উচিত একটা 25 থেকে 30 লিটারের মাইক্রোওয়েভ বা একটা ওটিজি। এবং আপনি যদি আরও বেশি ফ্যামিলি মেম্বারের সংখ্যা হয় বা বাড়িতে, বা আপনি খাবার বানাতে খুবই পছন্দ করেন, তাহলে আপনার জন্য বেস্ট সাইজ হচ্ছে 40 লিটার। আর এটাই মাইক্রোওয়েভ বা ওটিজির জন্য সবথেকে বেস্ট সাইজ। এর মধ্যে যে কোনো সাইজের বাসনপত্র খুব সহজেই ঢুকে যায়। একটা সস্তার ওটিজিতে পাওয়ার কনজাম্পশন হয় 1000 থেকে 1200 ওয়াট, আর এটা কিন্তু একটা খাবার গরম করার জন্য পারফেক্ট ওয়াটেজ নয়। এতে খাবার গরম হতে অনেক বেশি সময় লাগবে এবং খাবার যদি বেশি সময় ধরে গরম করা হয় তাহলে খাবারটা চলে যাবে বা খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই আপনার সবসময় ওটিজি কেনাটাকে বেশি ওয়াটেরই ওটিজি কেনা উচিত। এতে খাবার অনেক তাড়াতাড়ি গরম হয় এবং খাবারটা খেতে আরও ভালো হয়। ওটিজি ইউজ করার কতগুলো নিয়ম আছে। ওটিজিতে খাবার রাখার আগে আগে ওটিজিকে গরম করে নিতে হয়, তারপরে সেখানে খাবার রাখতে হয়। আর আপনি যদি এটা না করেন তাহলে আপনাকে নরম নরম পিৎজা বা নরম নরম পেস্ট্রি বা নরম নরম কুকিজ খাওয়ার জন্য আপনি তৈরি থাকুন। তো বন্ধুরা, এই হলো মেন ডিফারেন্স একটা মাইক্রোওয়েভ ওভেন এবং একটা ওটিজির মধ্যে। এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে তোমাদের অ্যাকচুয়ালি একটা মাইক্রো ওভেন দরকার নাকি একটা ওটিজি দরকার। এবার কোন কোন মাইক্রো ওভেন বেটার, কোন কোন ওটিজি বেটার, এই সংক্রান্ত আমার একটা ভিডিও আমি খুব শীঘ্রই বানাবো। এবং তোমরা যখন ভিডিওটা যখন দেখছো, আশা করি এতক্ষণে ওই ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো ওই ভিডিওর লিঙ্ক নিচে তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বেস্ট মাইক্রোওয়েভ ওভেন এবং বেস্ট ওটিজি লিস্ট তোমরা পেয়ে যাবে। সেই ভিডিওটাকেও একবার চেক করো। আজকের জন্য আমি এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমার সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।